মাই ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি তোমাদের উদ্দেশ্যে বানানো হয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি তোমাদের যদি একটুও উপকারে আসে তাহলে লাইক করবে এবং বন্ধুদের শেয়ার করবে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের মূল্যবান কমেন্টগুলি আমাদের চ্যানেলের পক্ষ থেকে শেয়ার করা হবে। ফ্লপি ডিস্ক। ফ্লপি ডিস্ক হলো একটি গুরুত্বপূর্ণ তথ্য বহনযোগ্য স্টোরেজ ডিভাইস। একটি ফ্লপিতে 144 MB তথ্য সঞ্চয় করা যায়। এই চ্যানেলের প্রত্যেকটি শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। কেমন?